আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি ফ্যান্টাসিল্যান্ডে আপনাদের স্বাগতম। আমি এখন আপনাদের দেখাবো ওয়ালটন কোম্পানির ডিপ ফ্রিজের কালেকশন। আমার সাথে আছেন মোহাম্মদ সুলাইমান ভাই। উনি আমাদেরকে এই ফ্রিজগুলোর মূল্য, কম্প্রেসার ওয়ারেন্টি, গ্যারান্টি এবং কিস্তিতে নেওয়ার বিভিন্ন ফ্যাসিলিটি এবং ঈদ উপলক্ষে যে ছাড়গুলো আছে সেগুলো সম্বন্ধে বলবেন। ভিউয়ার্স, আমরা এখন ওয়ালটন কোম্পানির এই ডিপ ফ্রিজটি দেখবো। এটি কত সেফটির ভাইয়া? হচ্ছে 9 সেফটি, 9 সেফটির। কত লিটার? 146 লিটার। 146 লিটার। ভাইয়া, এটা ভিতরটা দেখি আমরা। এই যে কম্প্রেসার ওয়ারেন্টি কত দিনের? কম্প্রেসর গ্যারান্টি হচ্ছে 10 বছর। কম্প্রেসার গ্যারান্টি 10 বছর। হোম সার্ভিস করে 5 বছর। হোম সার্ভিস 5 বছর পর্যন্ত ফ্রি। এটা প্রাইসটা কত? 21,900 ক্যাশ প্রাইস। ক্যাশ প্রাইস 21,900 এবং হায়ার প্রাইস হলো 24,200। তো এটা কিস্তিতে নিলে ফ্রিজগুলো কত পার্সেন্ট ডাউন পেমেন্টে নেওয়া যায়? 50% ডাউন পেমেন্ট। 50% ডাউন পেমেন্টে, বাকি অবশিষ্ট টাকা কত দিনের কিস্তিতে, কত মাসে? ক্যাশ প্রাইসটা 3 মাসে পরিশোধ করতে হবে। 3 মাস পর্যন্ত। ক্যাশ প্রাইসটা 3 মাস পর্যন্ত, হায়ার প্রাইস 6 মাস। আর হায়ার প্রাইসটা 6 মাস 50% ডাউন পেমেন্টে। ভিউয়ার্স, এর পর্যায়ে আমরা ওয়ালটন কোম্পানির আরো একটি ডিপ ফ্রিজ দেখবো। এটা কত কত ইয়েতে ভাইয়া? কত লিটার? 205 লিটার। 205 লিটার। কত 14 সেফটি। এটা গ্লাস ডোরের, 3D গ্লাস। 3D গ্লাস ডোর। হ্যাঁ ভিউয়ার্স, এই এই ডিপ ফ্রিজটি হলো 3D গ্লাস ডোরের। ভিতরটা দেখি ভাইয়া। সাথে কি ফ্রি থাকতেছে? সাথে একটি হাত পাখা। হাত পাখা। ভিউয়ার্স, সাথে পাবেন একটি হাত পাখা সম্পূর্ণ ফ্রি। এর প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে ক্যাশ প্রাইস 29,700। ভিউয়ার্স, এই ডিপ ফ্রিজটি ক্যাশ প্রাইস হচ্ছে 29,700, হায়ার প্রাইস হচ্ছে 32,700। ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা আরো একটি ডিপ ফ্রিজ দেখবো, ওয়ালটন কোম্পানি। এটা কত সেফটি? এটা 14 সেফটি। ভিউয়ার্স, এটা এই ডিপ ফ্রিজটি হলো 14 সেফটি। কত লিটার? 205 লিটার। 205 লিটার। 205 লিটার। ভিতরটা দেখি। আচ্ছা ভাইয়া, এই ফ্রিজগুলো ঈদ উপলক্ষে কোনো গিফট? জি, ফ্রিজগুলো 100% ক্যাশে কিনলে আপনি 8% ডিসকাউন্ট পাবেন। ভিউয়ার্স, এই ফ্রিজগুলো 100% ক্যাশে ক্রয় করলে 8% ডিসকাউন্ট পাওয়া যাবে। এবং ক্যাম্পেইন অফার চলতেছে, কোটি কোটি টাকা নিশ্চিত ক্যাশব্যাক হবে। ভিউয়ার্স, ক্যাম্পেইন অফার চলতেছে, কোটি কোটি টাকা নিশ্চিত ক্যাশব্যাক উপহার। এছাড়া থাকছে মানে এসি, এছাড়া এর সাথে থাকতেছে এসি, গাড়ি, ফ্রিজ, তারপর ফ্যান ইত্যাদি। প্রাইসটা কত ভাইয়া? ক্যাশ প্রাইস 26,900, হায়ার প্রাইস ভিউয়ার্স,
এই ফ্রিজটি ক্যাশ প্রাইস হচ্ছে 26,900, হায়ার প্রাইস হচ্ছে 29,600 টাকা। ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা ওয়ালটন কোম্পানির আরও একটি নতুন ডিপ ফ্রিজ দেখব। তবে আমরা দেখি এটা কত সেফটি। এটা হচ্ছে 16 সেফটি, ভিউয়ার্স, এই ফ্রিজটি হলো 16 সেফটি এবং 255 লিটার। 255 লিটার। দেখি আমরা ভিতরটা। প্রত্যেকটা ফ্রিজেরই কম্প্রেসার এবং হোম সার্ভিস ওয়ারেন্টি সেম। কম্প্রেসর গ্যারান্টি 10 বছর, হোম সার্ভিস পাবে 5 বছর। কম্প্রেসার গ্যারান্টি পাবে 10 বছর এবং হোম সার্ভিস গ্যারান্টি পাবেন 5 বছর। প্রাইসটা কত? ক্যাশ প্রাইস হচ্ছে 30,300, 30,300 ক্যাশ প্রাইস এবং হায়ার প্রাইস হচ্ছে 33,400 টাকা। ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা ওয়ালটন কোম্পানির আরো একটি ডিপ ফ্রিজ দেখব। এটা কত লিটার পর্যন্ত ধারণ ক্ষমতা? এটা হচ্ছে 205 লিটার, 14 সেফটি। 14 সেফটি। ভিউয়ার্স, এই ডিপ ফ্রিজটি হলো 205 লিটার ধারণ ক্ষমতা এবং 14 সেফটি। প্রাইসটা কত ভাইয়া? ক্যাশ প্রাইস হচ্ছে 26,900। ভিউয়ার্স, এই ডিপ ফ্রিজটির ক্যাশ প্রাইস হচ্ছে 26,900 এবং হায়ার প্রাইস হচ্ছে 29,600 টাকা। ভিউয়ার্স, আমি আপনাদের যে ওয়ালটন কোম্পানির ডিপ ফ্রিজগুলো দেখালাম, প্রত্যেকটা ডিপ ফ্রিজের সাথে কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন 10 বছর এবং হোম সার্ভিস পাচ্ছেন 5 বছর একদম ফ্রি। এবং এই ফ্রিজগুলো কিস্তিতে ক্রয় করার জন্য রয়েছে সহজ উপায়। আপনারা 50% ডাউন পেমেন্টে 6 মাসের কিস্তিতে এই ফ্রিজগুলো ক্রয় করতে পারেন এবং যারা এই ফ্রিজগুলো ক্যাশ প্রাইসে ক্রয় করবেন 3 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে ক্যাশ প্রাইসটা পেমেন্ট করার সুবিধা রয়েছে এবং এর সাথে থাকছে কোটি কোটি টাকার নিশ্চিত অফার, ঈদ উপলক্ষে নিশ্চিত ক্যাশব্যাক অফার। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে নেবেন এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।